অতিথি পাখির কলকাকলিতে মুখর নোয়াখালীর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ময়নাদ্বীপ। দিনভর খুনসুটি, সেই সঙ্গে কিচিরমিচির শব্দ, কখনো ঝাঁক বেঁধে নান্দনিক কর্ষতে ডানা মেলে নীল আকাশে ওড়াউড়ি। অগণিত পাখির কিচিরমিচির শব্দে ঘুম ভাঙছে নবিপ্রবী শিক্ষার্থীদের। পাখির এই কলতাল উপভোগ করতে সকাল বিকেল ভিড় করছে পাখিপ্রেমীরা। দিনভর জলকেলি, খুনসুটি, সেই সঙ্গে কিচিরমিচির শব্দ, কখনো নীল আকাশে ঝাঁক বেঁধে নান্দনিক কর্ষতে ডানা মেলে পাখিরা। সারা ক্যাম্পাসের আকাশে মুক্ত ডানায় ভর করে বাতাসে গা ভাসিয়ে দল বেঁধে হেলে দুলে মনের খুশিতে উড়ে বেড়াচ্ছে তারা। ধূসর রঙের হরেক প্রজাতির অতিথি পাখি নবিপ্রবির প্রাকৃতিক সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে দিয়েছে। এই দৃশ্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের মনে যেমন এক প্রশান্তি আনে, ঠিক তেমনই বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসা বিভিন্ন মানুষের মনোযোগ আকর্ষণ করে। আমরা শহরে থাকি, ধরেন আমাদের পাখি দেখার, অতিথি পাখি দেখার কোনো সৌভাগ্য হয় না। আমরা অন্যান্য পাখিগুলো দেখি, কিন্তু অতিথি পাখি দেখার সৌভাগ্য হয় না। তাই জন্য একটু দূরে আসছি অতিথি পাখি দেখার জন্য। অতিথি পাখি সচরাচর আসে না, শুধু শীতকালে শীতের সময় আসে। সকালে যখন উঠে হাঁটতে বের হই, যখন আশেপাশে বিভিন্ন প্রজাতির পাখি দেখি, পাখিদের উড়ে যেতে দেখি, এটা আসলেই ভালো লাগা কাজ করে। এই অতিথি পাখি আসার ফলে আমাদের ক্যাম্পাসের যেমন সৌন্দর্য বেড়েছে, তেমন হচ্ছে গিয়ে বিভিন্ন দর্শনার্থীও বেড়েছে। বাইরে থেকে অনেক মানুষ এখানে অতিথি পাখি দেখতে আসে। এটা আমাদেরকে যেমন আনন্দিত করে, আমাদের কাছে অনেক ভালো লাগা কাজ করে। আমরা এখানে বিকাল থেকে সন্ধ্যায় আমরা ক্যাম্পাসে সবাই মোটামুটি সময় কাটে এখানে। তো পাখির কিচিরমিচির শব্দ প্লাস অতিথি পাখি এখন সবাই দেখে। সাধারণত শীতে পূর্ব ইউরোপ, সাইবেরিয়া, মধ্য এশিয়া, চীন, উত্তর মায়ানমার, কাশ্মীর থেকে এই পাখিরা আসে। নবিপ্রবির ময়নাদ্বীপ নিরাপদ আশ্রয়স্থল হওয়ায় অতিথি পাখিরা এখানে অবস্থান করে। পাখির আবাসস্থল নিরাপদ করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে প্রথমবারের মতো এবার জনসচেতনতামূলক ব্যানার টানানো হয়েছে। সেই সাথে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতিথি পাখিদের অতিথির মতোই বরণ করে নিয়েছে। আমাদের ভার্সিটিতে অতিথি পাখি আসাতে আমাদের পরিবেশ তো অবশ্যই মনোমুগ্ধকর আমাদের জন্য। আর তার থেকে বরঞ্চ হচ্ছে আমাদের পরিবেশটা যে তাদের জন্য অনুকূলে আছে, এটা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় একটা পাওয়া। প্রশাসন এটাকে পাখির অভয়াশ্রম হিসেবে ঘোষণা করেছে। আশা করি পরবর্তী সময়ে আরও বেশি সংখ্যক পাখি আসবে। আমরাও চেষ্টা করব যে এটা পরিবেশটা যেন ঠিকভাবে বজায় রাখতে পারি, যেন পাখির জন্য সুষ্ঠু একটা পরিবেশ তৈরি করতে পারি। ময়নাদ্বীপকে পাখির অভয়ারণ্য ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং সেই সাথে এই পাখিদের সুরক্ষার জন্য সকল ব্যবস্থা গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই পাখির কারণে আমাদের পুরো বিশ্ববিদ্যালয়ের পরিবেশও পরিবর্তন হয়ে গেছে। এখানে অনেক মানুষ এই পাখিকে দেখতে আসে। পাখিগুলো অত্যন্ত সুন্দর এবং বড় বড় হাঁসের ন্যায় দেখতে উড়ে উড়ে আসে এবং প্রচুর অগণিত। তো আমরা এই পাখিদেরকে ধরে রাখার জন্য ভবিষ্যতে যাতে তারা সবসময় আমাদের এখানে আসে। তবে আমরা ইতিমধ্যে যে পদক্ষেপ নিয়েছি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, সেগুলো হচ্ছে আমরা বড় বড় প্লাই কার্ড সাইনবোর্ড হিসেবে দিয়েছি যে এটা বিশ্ববিদ্যালয়ে এই পাখির জন্য অভয়ারণ্য একটা জায়গা। এখানে তারা নিরাপদে থাকবে, তাদেরকে বিরক্ত করা চলবে না। এই অতিথি পাখিগুলো অতি শীতপ্রবণ উত্তর মেরু থেকে নিজেদের বাঁচাতে শুধু ডানা ভর করে হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে আমাদের দেশে আসে। আবার শীতের শেষ দিকে এরা তাদের আপন ঠিকানায় ফিরে যায়। ডেস্ক রিপোর্ট, প্রেস টিভি।